যখন নেবে তখনই দূর ওয়াসিং মারাস খাবার কোন আমি কি একটা দিতে হবে খাবার কোন যদি তো ই কোন জায়গা এই যে ঠিক আছে স্থানটা উঠে গেছে বেশি বেশি উঠে যাচ্ছে এই যে আর এই যে এখানে থাকবে আর মাথায় ই হবে এই স্ট্যান্ডটা করে সাইকেল মেশিনে যে না ওই দেখো বিচ্ছু ওই দেখ কি বিচ্ছু চলে এলো কাকড়া বিছে মেশিন বক্স আনতে গেল এসার এক্সক্লেমটিভ বস মারি ঠিক করে আমাকে দোকানে বিচ্ছু আসছে সব দেখা কিছু দেখা যাবে না পাতা কটা পাল্লি কর না হ্যাঁ সব খুলে বাজার নিয়েছিলাম ব্যাগ নিয়ে ও যাবে ঠিক আছে তারপরে যদি ব্যাগটা নিয়ে কিছু সেই বিষয়টা আবার কোনে গেল ওকে ঘুরে গেল
বলবি ঠিক আছে কি কোনো হিন্দি ল্যাঙ্গুয়েজে বলবি আরে এদের তো শিখে তুমি পারবা না পারো না শিখতে পারি না কোনটা কামড়েছে করে কামড়েছিল হ্যাঁ জলদি ইংরেজি বলবো হারিয়া করো জলদি করো कैमरामैन क्या कर रहा है वो पर है करेगा कट ना तारे तारे दे दिया है ना यहाँ पर कट है রাস্তা বিচ্ছু আছে এটা নিয়ে কিছু করে বসানো আরে কত তার একটা আমি কত জন্য ঠিক আছে এই দে না ছোট ফোন এই ঠিক বিলেজের পাখা আছে না ছোট পাখা বাচ্চা পাখা কানেক্ট কানেক্ট পারবি আমি করতেছি চাচা সানাই দেবে কে হ্যাঁ সানাই বলবি মুন্নে তো বিয়ে নাকি আরে সানাই বলুক এখানে ফটো সানাই দে হ্যাঁ তা দে তুই যাবি দাও কানেক্ট করতে পারে না এই করে পারতাম আচ্ছা অন করো দেখ এটা লাইনে কি করে আছে দেখ আরে পরে আগে বাজিয়ে নুক আমার লাইন আছে গেলাম হবে ওই সময় করো নেট অন করো এই জানতে পারি হয় নাই তো তুই কি আতে কারেন্ট ये चेंज जाते संदेश बस तारा হয় না আগে তো সাউন্ড দাও তো কানে একটু বুঝতে পারছি তোমারই দাও আমি দেখি
দেখুন গাইজ এখানে মাইক বাজছে, এখানে এমপি বরাবর লাগিয়েছি স্ট্যান্ডার্ড এসপিবি 4K এবং তার সাথে একটা 5 গাড়িতে স্টেবিলাইজার বাচ্চা মিনি 6 6 চ্যানেলের বাচ্চা একটা মিক্সার আর একটা মাইক ম্যাজিক বক্স। আরেকটা মধ্যে আমরা ইচ্ছা দিছি দেখতে পাচ্ছেন এখানে তো আমরা নাইট নিয়েছি। আপনাদের আরেকবার ভালো করে কানেকশনটা দেখিয়ে দিই। দেখুন এই হলুদ করতে গিয়েছে আমাদের চ্যানেল এতে না চ্যানেল বিতে, সবুজ করতে গিয়েছে আমাদের চ্যানেল বিতে। দেখতে পাচ্ছেন আমরা এখানে বসে মাইক বাজাচ্ছি।